ହ୍ୟାଲୋ ଏଭ୍ରିୱାନ୍, ୱେଲକମ୍ ବ୍ୟାକ୍ ଟୁ ମାଇ ୟୁଟ୍ୟୁବ୍ ଚ୍ୟାନେଲ୍ ଓଡ଼ିଶା ପ୍ରାଇମେରୀ ସ୍କୁଲ୍। ତ ପିଲାମାନେ, ମୁଁ ହେଲି ତୁମମାନଙ୍କର ତପନ ସାର୍। ଠିକ୍ ଅଛି, ଆଜି ଆମେ ପଢ଼ିବା କ୍ଲାସ୍ 9 ପିଲାମାନଙ୍କର, ତାଙ୍କର ଯେଉଁ ରହିଛି ଦ ମିସାଇଲ୍ ମ୍ୟାନ୍ ଅଫ୍ ଇଣ୍ଡିଆ, ଏଇ ବିଷୟଟିରେ ତାଙ୍କ ବହିରେ ଦିଆଯାଇଥିବା କୋଶ୍ଚିନ୍ ଆନ୍ସାର୍ ଗୁଡ଼ିକୁ ଡିସ୍କସନ୍ କରିବା। ତ ଆମେ ଏହାର ପୂର୍ବ କ୍ଲାସ୍ରେ ଏତିକି ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ଡିସ୍କସନ୍ କରିସାରିଥିଲୁ। ଠିକ୍ ଅଛି, ତ ଆଜି ଆମେ ଲେଟ୍ସ ଲର୍ନ ଲାଙ୍ଗୁଏଜ୍ ପାଖରୁ ଷ୍ଟାର୍ଟ କରିବା। ତ ଯେଉଁ ପିଲାମାନେ ବି ସେଇ ପୂର୍ବ କ୍ଲାସ୍ର ଭିଡ଼ିଓ ଦେଖିନ, ଆମର ଡିସ୍କ୍ରିପ୍ସନ୍ ବକ୍ସରେ ଏହାର ସମ୍ପୂର୍ଣ୍ଣ ପ୍ଲେଲିଷ୍ଟ ପାଇଯିବ, ସେଠି ଚାହିଁଲେ ବି ଯାଇକି ଦେଖିପାରିବ। ନହେଲେ ପିଲାମାନେ, ଏଠି ଯେଉଁ ଆଇ ବଟନ୍ ବାହାରୁଛୁ, ଏଇ ଆଇ ବଟନ୍ରେ କ୍ଲିକ୍ କରିକି ବି ସେଇ ପୂର୍ବ କ୍ଲାସ୍ର ଭିଡ଼ିଓ ଗୁଡ଼ାକୁ ତୁମେ ଦେଖିପାରିବ। ଠିକ୍ ଅଛି, ତ ଦେଖ ତ କ'ଣ କହୁଛି। ଲେଟ୍ସ ଲର୍ନ ଲାଙ୍ଗୁଏଜ୍ ପାଖରୁ ଏହାର ଦେଇଛି, ଷ୍ଟଡି ଦ ଫଲୋଇଂ ସେଣ୍ଟେନ୍ସ ଆଣ୍ଡ ମାର୍କ ଦ ୱାର୍ଡ଼ସ ଇନ୍ ବୋଲ୍ଡ ଲେଟର୍ସ। ଏଠି କିଛି ସେଣ୍ଟେନ୍ସ ଦିଆହେଇଛି, ସେଗୁଡ଼ାକ ଆମେ ପଢ଼ିବା ଆଉ ମାର୍କ କରିବା, ଯେଉଁଗୁଡ଼ାକ ବୋଲ୍ଡ ଲେଟର୍ରେ ସବୁ ଲେଖାହେଇଛି ମୋଟା ମୋଟା ଅକ୍ଷରରେ। ତ ଦେଖିପାରୁଥିବ, ଡକ୍ଟର APJ ଅବଦୁଲ କାଲାମ ୱାଜ୍ ବର୍ନ ଅନ୍ 15 ଅକ୍ଟୋବର 1931। ତ ଏଠି ବୋଲ୍ଡ ଲେଟର୍ କେଉଁଟା ଲେଖାହେଇଛି, ୱାଜ୍ ବର୍ନ ଲେଖାହେଇଛି। ଠିକ୍ ଅଛି, ତ ୱି ୟୁଜ୍ ଦ ଫାର୍ଷ୍ଟ ଫର୍ମ ଅଫ୍ ଦ ବି ଭର୍ବ ୱାଜ୍ ୱିୟର୍ ପ୍ଲସ୍ ବର୍ନ, ଦ ଥାର୍ଡ଼ ଫର୍ମ ଅଫ୍ ଦ ଭର୍ବ ବିୟର୍, ବିୟର୍ର ଥାର୍ଡ଼ ଫର୍ମ କ'ଣ ବର୍ନ, ଓକେ ନାଇଁ, ବି ଭର୍ବର ଫାର୍ଷ୍ଟ ଫର୍ମ ୱାଜ୍ ୱିୟର୍, ଟୁ ଟକ୍ ଏବାଉଟ୍ ଦ ଇଭେଣ୍ଟ ଅଫ୍ ଦ ବାର୍ଥ ଅଫ୍ ଏ ପର୍ସନ୍। ଯେତେବେଳେ ବି ଆମେ କୌଣସି ଲୋକର ଜନ୍ମ ବିଷୟରେ ଜାଣିବା ପାଇଁ ଚାହିଁବା ବା କହିବା, ଜନ୍ମ ବିଷୟରେ କହିବା, ସେତେବେଳେ ଆମେ ଭାର୍ବର କ'ଣ ବି ଭାର୍ବର ଫାର୍ଷ୍ଟ ଫର୍ମ ବ୍ୟବହାର କରିଥାଉ, ଆଉ ବିୟର୍ ଯେଉଁ ଲେଖା ହେଇଛି ତା'ର ଥାର୍ଡ଼ ଫର୍ମ ଯେଉଁଟା ବର୍ନ ଆମେ ବ୍ୟବହାର କରୁ। ତାପରେ ଦେଖ, ୱାକ୍ ଇନ୍ ପେୟାର୍ସ, ଡିସ୍କସ୍ ଆଣ୍ଡ ଫିଲ୍ ଇନ୍ ଦ ବ୍ଲାଙ୍କସ୍ ଇନ୍ ଦ ଟେବୁଲ୍, ଦେନ୍ ରାଇଟ୍ ଦ ସେଣ୍ଟେନ୍ସ ବିଲୋ ଦ ଟେବୁଲ୍, ୱାନ୍ ଇଜ୍ ଡନ୍ ଫର୍ ୟୁ। ତାହେଲେ ଦୁଇ ଦୁଇ ଜଣ ମିଶିକି କାର୍ଯ୍ୟ କର, ଡିସ୍କସ୍ କର, ଆଲୋଚନା କର, ଓକେ, ଆଉ ଫିଲ୍ ଇନ୍ ଦ ବ୍ଲାଙ୍କସ୍ ଇନ୍ ଦ ଟେବୁଲ୍। ଆଉ ତଳେ ଗୋଟେ ବ୍ଲାଙ୍କସ୍ ଦିଆହେଇଛି, ଦେଖିପାରୁଥିବ, ମୁଁ ଦେଖେଇ ଦେଉଛି, ଏଇଟା ବ୍ଲାଙ୍କସ୍ ଦିଆହେଇଛି, ତ ଏଇ ବ୍ଲାଙ୍କସ୍ ଗୁଡ଼ାକ ଫିଲ୍ଅପ୍ କରିବା ଡିସ୍କସନ୍ କରିକି। ଦେନ୍ ରାଇଟ୍ ଦ ସେଣ୍ଟେନ୍ସ ବିଲୋ ଦ ଟେବୁଲ୍, ତାପରେ ସେଇ ସାରଣୀ ତଳେ ଏଇ ବାକି ଗୁଡ଼ାକ ସେଣ୍ଟେନ୍ସ ଗୁଡ଼ାକ ସବୁ ଲେଖିବା, ଗୋଟେ ଆମ ପାଇଁ କରିଦିଆଯାଇଛି। ତେବେ ଚାଲ ଦେଖିବା, ଏଇଠି ଯେଉଁ ଦିଆହେଇଛି ଦେଖିପାରୁଥିବ, ତ ନେମ୍ ଅଫ୍ ଦ ପର୍ସନ୍, ଏଠି ସେଇ ପର୍ସନ୍ର ନାଁ, ଲୋକଟିର ନାମ, ତାପରେ ପ୍ଲେସ୍ ଅଫ୍ ବାର୍ଥ, ତା'ର ଜନ୍ମସ୍ଥାନ, ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ, ଜନ୍ମ ତାରିଖ। ଠିକ୍ ଅଛି, ତ ଦେଖ କେମିତି ଲେଖା ହେଇଛି, ମହାତ୍ମା ଗାନ୍ଧୀ, ତାଙ୍କର ପ୍ଲେସ୍ ଅଫ୍ ବାର୍ଥ ହେଉଛି ପୋରବନ୍ଦର ଇନ୍ ଗୁଜୁରାଟ, ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ 2 ଅକ୍ଟୋବର 1869। ଠିକ୍ ଅଛି, ତାପରେ ଦେଖ ନେକ୍ସଟ ଦେଇଛି, ଡକ୍ଟର ସର୍ବପଲ୍ଲୀ ରାଧାକ୍ରିଷ୍ଣନ, ତାଙ୍କର ଜନ୍ମସ୍ଥାନ କେଉଁଠି, ନା ତିରୁତାନି, ମାଡ୍ରାସ, ଆଉ ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ 5 ସେପ୍ଟେମ୍ବର 1888, ଯେଉଁଟା କାଲି ଗଲା। ଠିକ୍ ଅଛି, ତାପରେ ଦେଖ ଗୋପବନ୍ଧୁ ଦାସ, ତାଙ୍କର ଜନ୍ମସ୍ଥାନ ହେଉଛି ସୁଆଣ୍ଡ ଗ୍ରାମରେ, ସେ ପୁରୀ ଓଡ଼ିଶାରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ, ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ ହେଉଛି 9 ଅକ୍ଟୋବର 1877। ଠିକ୍ ଅଛି, ତାପରେ ମଧୁସୂଦନ ଦାସ, ତାଙ୍କର ଜନ୍ମସ୍ଥାନ ହେଉଛି ସତ୍ୟଭାମାପୁର କଟକ ଓଡ଼ିଶାର, ସେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଛନ୍ତି କେତେ ତାରିଖରେ, ନା 28 ଏପ୍ରିଲ୍ 1848। ତାପରେ ବିଜୁ ପଟ୍ଟନାୟକ, ଜାଣିଥିବ, ଆସ୍କା ଗଞ୍ଜାମ ଓଡ଼ିଶାରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଛନ୍ତି 5 ମାର୍ଚ୍ଚ 1916। ନେକ୍ସଟ ଦେଖ ଜଗଦୀଶ ଚନ୍ଦ୍ର ବୋଷ, ଯେଉଁଟା ଆମ ପାଇଁ ଗୋଟେ କରିଦେଇଛି, ମାଇମେନ ସିଂ, ଠିକ୍ ଅଛି, ମାଇମେନ ସିଂ ଇନ୍ ବେଙ୍ଗଲରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ 30 ନଭେମ୍ବର 1858। ତ ଦେଖିଲ, ତ ଏଇଗୁଡ଼ାକୁ ବର୍ତ୍ତମାନ ଆମେ ସେଣ୍ଟେନ୍ସ ଲେଖିବା, ଉପରେ କହିଥିଲା ଯେ ସେଣ୍ଟେନ୍ସ ସେଗୁଡ଼ାକ ଲେଖିବା ପାଇଁ କହିଛି, ତ ଦେଖ କେମିତି ଲେଖା ହେଇଛି। 1 ନମ୍ବର ତ ଗୋଟେ କରିଦେଇଛି, ଜଗଦୀଶ ଚନ୍ଦ୍ର ବୋଷ ୱାଜ୍ ବର୍ନ ଆଟ୍ ମାଇମେନ ସିଂ ଇନ୍ ବେଙ୍ଗଲ ଅନ୍ 30 ନଭେମ୍ବର 1858। ନେକ୍ସଟ 2 ନମ୍ବର ଆମେ ଲେଖିବା ମହାତ୍ମା ଗାନ୍ଧୀଙ୍କ ସମ୍ପର୍କରେ, ତାହେଲେ ମହାତ୍ମା ଗାନ୍ଧୀ ୱାଜ୍ ବର୍ନ ଏଟ୍ ପୋରବନ୍ଦର ଇନ୍ ଗୁଜୁରାଟ ଅନ୍ 2 ଅକ୍ଟୋବର 1869। ଠିକ୍ ଅଛି, ଯେମିତି ଲେଖିଲି ଲେଖିଦେବ। ତାପରେ ଡକ୍ଟର ସର୍ବପଲ୍ଲୀ ରାଧାକ୍ରିଷ୍ଣନ ୱାଜ୍ ବର୍ନ ଏଟ୍ ତିରୁତାନି ଇନ୍ ତାମିଲନାଡ଼ୁ ଅନ୍ 5 ସେପ୍ଟେମ୍ବର 1888। ଆମର ଯେ ଫର୍ମରେ କହିଥିଲା, ଠିକ୍ ଅଛି, ବି ଭାର୍ ୱାଜ୍ ୱେୟାର୍ ଲାଗିବ, ଆଉ ବିୟର୍ରୁ କ'ଣ ହେଇଯିବ, ପାଷ୍ଟ ପାର୍ଟିସିପଲ୍ ଫର୍ମ, ଥାର୍ଡ଼ ଫର୍ମ ବର୍ନ, ସେମିତି ଲେଖା ହେଉଛି ସବୁ। ତାପରେ ଦେଖ ଗୋପବନ୍ଧୁ ଦାସ ୱାଜ୍ ବର୍ନ ଏଟ୍ ସ୍ୱାଣ୍ଡ ଇନ୍ ଓଡ଼ିଶା ଅନ୍ 9 ଅକ୍ଟୋବର 1877। ନେକ୍ସଟ ମଧୁସୂଦନ ଦାସ ୱାଜ୍ ବର୍ନ ଏଟ୍ ସତ୍ୟଭାମାପୁର ଇନ୍ ଓଡ଼ିଶା ଅନ୍ 28 ଏପ୍ରିଲ୍ 1848। ଠିକ୍ ଅଛି, ତାପରେ ନେକ୍ସଟ 6 ନମ୍ବର ରହିଛି, ବିଜୁ ପଟ୍ଟନାୟକ ୱାଜ୍ ବର୍ନ ଏଟ୍ ଆସ୍କା ଇନ୍ ଓଡ଼ିଶା
ଅନ୍ 5 মার্চ 1916, ঠিক আছে। তো দেখিল যেমতি লেখিলে সেমতি লেখিদেব। তারপর নেক্সট কোন দিয়েছি দেখো, বি রে রিড দ ফলোইং সেন্টেন্স কেয়ারফুলি এন্ড মার্ক দ ভার্বস ইন বোল্ড লেটরস। এটি যে সেন্টেন্স গুড়াক দিয়া হয়েছে সেগুলা পড় যত্ন সহকারে, আউ মার্ক কর যে বোল্ড লেটর ভার্ব গুড়াক সব লেখা হয়েছে। তো দেখো এক নম্বর দিয়েছি, কালাম ওয়াজ দ্য ইয়ঙ্গেস্ট অফ ফোর ব্রদর্স এন্ড ওয়ান সিস্টর ইন হিজ ফ্যামিলি। তো এটি ভার্ব কুয়ে ওয়াজ অছি, ওয়াজ র কু বোল্ড লেটর লেখা হয়েছে। তারপর নেক্সট দেখো দিয়েছি, ম্যাথমেটিক্স ওয়াজ হিজ ফেভারাইট সাবজেক্ট। এটি ওয়াজ কু বি বোল্ড লেটর কলা। এরাউন্ড 1000 রুপিজ ওয়াজ রিকোয়ার্ড টু পে টুয়ার্ডস দ্য কোর্স ফি। তারপর নেক্সট, বন্ডলস অফ নিউজ পেপার্স ওয়ার ডিস্ট্রিবিউটেড বাই কালাম। তো এইগুলাকে মার্ক কর যেগুলা বোল্ড লেটর লেখা হয়েছে। তারপর চালো পড়িবা এটি কোন দেইছে তা সম্পর্কে। দেখো কইলা, হেয়ার দ্য ভার্বস ওয়াজ এগ্রিজ উইথ দ্য সাবজেক্ট অফ সেন্টেন্স ফ্রম 1 টু 3। 1 টু 3 যে দেইছি আমার সেন্টেন্স গুড়াক, সেইটি সেই সবজেক্টটা কেউ ভার্বকে এগ্রি করছো না ওয়াজ, ওয়াজ ভার্বকে সে নেউছে। কালাম, ম্যাথমেটিক্স, 1000 রুপিজ এইগুলাক সব কে নেলে ওয়াজ কু নেলে। এন্ড দ্য ভার্ব ওয়ার ইন দ্য সেন্টেন্স ফর, সেন্টেন্স ফর যে থিলা ওকে সেইটি কোন লাগিছে ভার্ব ওয়ার লাগিছে। এগ্রিজ উইথ দ্য সাবজেক্ট বান্ডলস অফ নিউজ পেপার, বান্ডলস অফ নিউজ পেপার পাখানে আমি ওয়ার বসাই দিউ। তো লেট আস নাও নো মোর অ্যাবাউট সবজেক্ট প্লস ভার্ব এগ্রিমেন্ট। তো আস আহরি তা সম্পর্কে অধিক জাঁপারা, যে সবজেক্ট আউ ভার্ব এগ্রিমেন্ট রয়েছে পড়লে। দেখ কোন দেইছি, নাউন্স লাইক নিউজ, ফিজিক্স, ম্যাথমেটিক্স, মিজিলস, তারপরে এথিক্স, লুক লাইক প্লুরাল, এই নাউন গুড়াক তোমাকে প্লুরাল বা বহুবচন লাগুলে মধ্য ইনফর্ম, বাট দে আর সিঙ্গুলার এন্ড টেক সিঙ্গুলার ভার্ব। এগুলাক সব ফিজিক্স, নিউজ, ম্যাথমেটিক্স এগুলাক প্লুরাল তুমি লাগুলে বি সেমানে কোণ নিয়ন্তি না সবুলে সিঙ্গুলার নিয়ন্তি, সিঙ্গুলার ভার্ব নিয়ন্তি আর সেমানে সিঙ্গুলার মধ্য, যেহেতু সিঙ্গুলার সিঙ্গুলার ভার্ব নেবে প্লুরাল এতে প্লুরাল ভার্ব নেবে, ঠিক আছে। আনকাউন্টেবল নাউন লাইক ফার্নিচার, ইকুইপমেন্ট, স্টেশনারি, লগেজ, তারপরে ওয়েদার, এডভাইস এন্ড ইনফরমেশন আর সিঙ্গুলার এন্ড ইউজড উইথ সিঙ্গুলার ভার্ব। এগুড়াক সব আনকাউন্টেবল নাউন, কিন্তু এগুড়াক কোণ সিঙ্গুলার আর সেমানে সিঙ্গুলার ভার্ব মধ্য নিয়ন্তি। তারপর নাউন লাইক কম্পাজস, তারপরে গ্লাসেস, গ্লাস যে চশমা এগুড়াক সবুলে কোণ গুডস, ট্রাউজর, পলিশ, পিপুল এক্সেট্রা টেক প্লুরাল ভার্বস। এগুড়াক সব সবুলে হি প্লুরাল নিয়ন্তি। ট্রাউজর, ট্রাউজর তো গোটে ট্রাউজর কমেনি ডবল, ওকে যেমন সুজ এগুড়াক সব কোণ সবুলে প্লুরাল কুহতি, গোটে তো কিন্তু জোতা পিঁধিবনি দুইটা হলে যেটা আমি কুচে দি গ্লাস, গোটে সাইড চশমা জন পিঁধিবে কি গোটে সাইড নয় দুইটা হি চশমা যেটা দুইটা গ্লাস তেমনি গ্লাস আসবে। এগুড়াক সবুলে কোণ টেক প্লুরাল ভার্বস। তো দেখো, ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ দ্য করেক্ট ভার্ব চার্জিং ফ্রম ব্রাকেটস গিভেন এগেনস্ট ইজ। তো এটি বন্ধনী মধ্যে উপযুক্ত ভার্ব আছে কি, ওকে দেখো আইডিয়া দেলা জিমনাস্টিক্স ডে স্পট। তো জিমনাস্টিকটা গোটে সিঙ্গুলার তেমন ইজ হয়েগলা ইজ স্পট। সোশিয়াল স্টডিজ ডেস মাই ফেভরাইট সবজেক্ট, আমি জানিলু এটি পড়ুলে যে ম্যাথমেটিক্স কোণ লা সিঙ্গুলার তেমন ই সিঙ্গুলার ভার্ব নব তেমন ইজ মাই ফেভরাইট সবজেক্ট। তারপর দেখো নেক্সট, পলিটিক্স, পলিটিক্স পড়ুলু এটা কোণ এটা বি সিঙ্গুলার যাচ্ছি তেমন ইজ হেয়ার এন্ড নাও পলিটিক্স। তারপর দেখো নেক্সট, নেক্সট কোণ দিয়েছি দেখো আইভি দ্য নিউজ ডেস বিন পুবলিশড ইন দ্য লোকাল ডেলি। তো এটা কোণ এটা মধ্যে দ্য নিউজ এটা মধ্যে সিঙ্গুলার প্লুরাল লাগুলে মধ্যে এটা সিঙ্গুলার তেমন সিঙ্গুলার ভার্ব নব কি আসব হেজ আসব তেমন দ্য নিউজ হেজ বিন পুবলিশড ইন দ্য লোকাল ডেলি। তারপর দেখো ভি দ্য পুলিশ ডেস দ্য ট্রাফিক। তো পুলিশটা কোণ হুয়ে সবুলে প্লুরাল হুয়ে তেমন প্লুরাল ভার্ব সে নব তেমন কন্ট্রোল কন্ট্রোলস লেখা হয়েছে তেমন এটা প্লুরাল ভার্ব কেটা কন্ট্রোল, ঠিক আছে। দ্য পুলিশ কন্ট্রোল দ্য ট্রাফিক। তো পিলা মানে কনফ্যুজন কেবে বি হবনি, নাউনডে এস বসে না সেটা প্লুরাল হুয়ে কিন্তু ভার্ব যেত এস বসে সেটা সিঙ্গুলার, ঠিক আছে। তো নহে ভুলডে কন্ট্রোলস লিখি দিয়ে কেবে বি কন্ট্রোল লিখবনি, কন্ট্রোল কন্ট্রোলটা হচ্ছে এর প্লুরাল ফর্ম, ঠিক আছে। তেমনি দ্য পুলিশ যেহেতু এটা প্লুরাল নাউন তেমন কাকে নেব প্লুরাল ভার্ব নেব তেমন কন্ট্রোল দ্য ট্রাফিক। তারপর দেখো ভিআই এ 100 কিলোমিটার্স ড্যাশ
এ লং ডিস্টান্স, এ 100 কিলোমিটার ইজ এ লং ডিস্টান্স, যেহেতু সিঙ্গুলার সিঙ্গুলার ভার্ব নেব। তারপরে ভি ডবল আই মিজিলস ডেস ফেভর, তো মিজিলসটা কোন গোটে, এটা প্লুরাল লাগুলে মধ্যে এটা সিঙ্গুলার, ঠিক আছে, তেমন সিঙ্গুলার নাউন কোন নেব, সিঙ্গুলার ভার্ব, তেমন যেটা এস লাগিছে সেটা হচ্ছে সিঙ্গুলার, প্লুরাল নয় সিঙ্গুলার, তেমন মিজিলস কজেস ফেভর, ঠিক আছে, রাইট হয়ে যাব কজেস। তারপর দেখুন নেক্সট চালে যাব, বুঝিগেল ক্লিয়ার, যদি বি যার কিছু ডাউট থাকে তো কমেন্ট সেকশন মাধ্যমে জনাই পারিব। এবে দেখো নেক্সট যা, লেটস রাইট, বিরে দেলা গিভেন বিলো আর সম ইম্পর্টান্ট ইভেন্টস ফ্রম দ্য টেস্ট, এটি কিছু ইম্পর্টান্ট ইভেন্ট গুড়াক দিয়া হয়েছে যে তোমার বহির আনিকি, দে আর নট ইন অর্ডর, এগুড়াক অর্ডরে না ক্রমরে না, আরেঞ্জ দেম ইন অর্ডর, সেগুড়াক আরেঞ্জ করি লিখবা অর্ডরে, পুট দ্য সিরিয়াল নম্বর ইন দ্য বক্স ফর ইচ, এটি যে বক্স দিয়া হয়েছে এই বক্সরে তার সিরিয়াল নম্বরটা লিখবা, রাইট দ্য সেন্টেন্স, তারপরে সেই সেন্টেন্স গুড়াক লিখবা, ঠিক আছে। তো আগে আরেঞ্জ করবা আমি কোটা ফার্স্ট হব কোটা সেকেন্ড হব, তখন মু বক্স গুড়াক সব লিখে দিয়েছি, তো এটা হব ফার্স্ট, আব্দুল কালাম ওয়াজ বর্ন টু এ তামিল মুসলিম ফ্যামিলি ইন দ্য পিলগ্রিম সেন্টার অফ রামেশ্বরম, এক নম্বর। দুই নম্বর, হি গট হিজ এলিমেন্টারি এজুকেশন এট রামনাথপুরম, দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হয়ে যাব, হি ওয়েন্ট টু সোয়ার্জ হাই স্কুল, সরি সোয়ার্জ হায়ার সেকেন্ডারি স্কুল ফর হিজ সেকেন্ডারি এজুকেশন, তিন নম্বর। চার নম্বর দেখিবা কোটি থিব, তবে চার নম্বর উপরে অছি, এটা দেখো চার নম্বর, হি গ্রাজুয়েটেড ইন ফিজিক্স ফ্রম সেন্ট জোসেফস কলেজ তিরুচিরাপাল্লি, ঠিক আছে, এটা হয়ে চার নম্বর। সেমতি দেখিবা পাঁচ নম্বর, এটা দেখা লেখা হয়েছে পাঁচ নম্বর, হি বিকেম দ্য হেড অফ দ্য ইন্টিগ্রেটেড মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এন্ড সাকসেড ইন লঞ্চিং পৃথিবী মিসাইলস, এটা হয়ে পাঁচ নম্বর। ছ নম্বর উপরে অছে, হি প্লেড এ পিভোটাল রোল ইন দ্য পোখরণ টু নিউক্লিয়ার টেস্ট প্রজেক্ট, ছ নম্বর। নেক্সট দেখ সাত নম্বর, সাত নম্বর এটি দেখ, হি বিকেম দ্য চিফ সাইন্টিফিক অ্যাডভাইজর টু দ্য প্রাইম মিনিষ্টার অফ ইন্ডিয়া ইন 1992, ইয়ে হয়ে গেল সাত নম্বর। তারপরে আট নম্বর, হি ব্রেথেড হিজ লাস্ট ইন জুলাই 27, 2015, ইয়ে হয়ে গেল আট নম্বর পয়েন্ট, ঠিক আছে। তো এইভাবে ভাবে আমি সজাইকে লিখিদেলু বা সবগুলো লিখিদেলু, ঠিক আছে। তো চলো বর্তমানে এইগুলা সিরিয়াল নম্বর অনুসারে যেমনি লিখিছু সেগুলো সেন্টেন্সে লিখবা, তো এগুলো এই যে স্পেস দিয়েছি এটি সেন্টেন্সে লিখিয়া পাই কইছি, তো রাইট দ্য সেন্টেন্স হেয়ার, তুমি মানে মু তো ক্রমরে করিদেলি ঠিক ভাবে, তো সেই ক্রমরে তুমি মানে নিজে এটাও করিব, ঠিক আছে, ডু ইয়ার সেলফ নিজে নিজে করিব, মু আর লেখুনি এটি, সেগুলাক লিখিব, ঠিক আছে। তো চালো নেক্সট দেখিবা কোন দিছি, রিড দ্য টেস্ট অ্যান্ড ফিল ইন দ্য বায়োডাটা অফ ডক্টর কালাম গিভেন বিল, এটি টেস্ট গুড়াক পড়িল, তো সেই টেস্ট পড়িকি ফিল ইন দ্য বায়োডাটা, তাঁকর বায়োডাটা ফর্ম গোটে এটা, সেই ফর্মটা বর্তমান ফিল আপ করা, ওকে, বায়োডাটা ফর্ম জাঁথিব কেবে ফিল আপ করি যদি, তো কেমতি দিয়েছি দেখ, নেম ইন ফুল, তাঁকর পুরা নামটি লিখিব আবুল ফকির জানুল আবদিন আব্দুল কালাম, তাঁকর পুরা নাম, তার ফাদার্স নেম জানুল আবদিন, মদার্স নেম হয়ে যাব আসিয়া মা, প্লেস অফ বার্থ কোটি জন্মগ্রহণ করলে না রামেশ্বরম ইন দ্য স্টেট অফ তামিলনাড়ু, ডেট অফ বার্থ 15 অক্টোবর 1931, ব্রদর্স অ্যান্ড সিস্টর দে আর ফোর ব্রদর্স অ্যান্ড ওয়ান সিস্টর, তাঁকর ন্যাশনালিটি হল ইন্ডিয়ান, রিলিজন তাঁকর ধর্ম কোণ মুসলিম লিখব, এজুকেশন সে কোণ পড়িছেন, তাঁকর গ্রাজুয়েট ইন ফিজিক্স, তারপরে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এক্সেট্রা পড়িছেন, প্রফেসন তাঁকর কোণ লা না এরোস্পেস সাইন্টিস্ট লে, সে ইম্পর্টাণ্ট পোস্ট হেল্ড কেউ কেউ পোস্ট সব গুরুত্বপূর্ণ পোস্ট লে, সে বহন করে না চিফ সাইন্টিফিক অ্যাডভাইজর টু দ্য প্রাইম মিনিষ্টর এন্ড দ্য সেক্রেটারি অফ ডিআরডিও, অ্যাচিভমেন্টস কোণ কোণ অ্যাচিভ করে সে না সাকসেসফুলি ডেভেলপ ফর মিসাইল এজ দ্য হেড অফ আইজিএম ডিপি, ঠিক আছে। তারপরে আওয়ার্ডস আউ অনার্স কোণ কোণ সব পুরস্কার পাই, তাহলে দ্য পদ্মভূষণ ইন 1981, দ্য পদ্ম বিভূষণ ইন 1990 এন্ড দ্য ভারতরত্ন ইন 1997। তারপর তাঁকর লাইফ স্টাইল কেমতি লা না ভেরি সিম্পল, ডেডিকেটেড এন্ড ডেভোশনাল পারসন যে লে, ডেট অফ পাসিং এ ওয়ে সে কেবে আমাকে ছাড়ি চালি যাই লে না 27 জুলাই 2015 তাঁকর দেহত্যাগ হয়েছিল, ঠিক আছে। তারপর দেখ
নেক্সট ইউজ দ্য ফ্যাক্টস ইনফরমেশন ইউ গেদার্ড ইন দ্য বায়োডাটা ফর্ম, এবং তো এই বায়োডাটা ফর্ম যেতে বি ইনফরমেশন তুমি মানে পাইল ফ্যাক্টস সেগুড়াক সব একত্রিত কর, এন্ড রাইট এ কম্পোজিশন অন ডক্টর কালাম, এবং ডক্টর কালামক উপরে এক বিবরণটি লেখিবা। ঠিক আছে, তো দেখো মু লিখি দিয়েছি, আনসার আসবে ডক্টর এপিজে অব্দুল কালাম, এটি মিস্টেক হয়ে যাচ্ছে, কালাম লিখব। ঠিক আছে, ওয়াজ বর্ন অন 15th অক্টোবর 1931 এট রামেশ্বরম ইন দ্য স্টেট অফ তামিলনাড়ু, হিজ ফাদার ওয়াজ জৈনুল আবদিন এন্ড মদার ওয়াজ আসিয়াম্মা, হি হ্যাড থ্রি ব্রদর্স অ্যান্ড ওয়ান সিস্টার। ঠিক আছে, তো পিলামানে দেখিথিবে মু উপরে লিখিলি দে আর ফোর ব্রদর্স, তাঁকু মিশাইকি চারিজন, কিন্তু তাঁকু ছাড়িদেলে আউ তিনি ভাই অছন্তি আউ জনে ভৌণী অছন্তি। ঠিক আছে, তেণুকরি এটি দে হি হ্যাড থ্রি ব্রদর্স এন্ড ওয়ান সিস্টার লিখিলি। ঠিক আছে, কনফ্যুজ হবনি, তো তাঁকু মিশাইকি চারিজন, তাঁকু ছাড়িদে আউ তিনিজন অছন্তি ভাই তাঁকর আউ জনে ভৌণী। হি ওয়াজ এ মুসলিম ইন রিলিজিয়ন, হি গ্রাজুয়েটেড ইন ফিজিক্স অ্যান্ড কমপ্লিটেড এরোস্পেস ইঞ্জিনিয়ারিং, হি ওয়ার্কড এজ এ সাইন্টিস্ট অফ ডিআরডিও অ্যান্ড ইসরো, হি ওয়াজ অলসো অ্যাপয়েন্টেড এজ দ্য চিফ সাইন্টিফিক অ্যাডভাইজার টু দ্য প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, হি ওয়াজ অ্যাওয়ার্ড উইথ দ্য পদ্মভূষণ ইন 1981, দ্য পদ্মবিভূষণ ইন 1990 অ্যান্ড দ্য ভারতরত্ন ইন 1997, হি পাসড অ্যাওয়ে অন 27 জুলাই 2015। তো পিলা মানে এটা মু আর বুঝাও নাই, বিকজ যেতবে ক্লাস করেছি মু ডিটেলস এগুলো সব বুঝাই সারিছি। ঠিক আছে, আশা করছি তোমাদের সেগুলো সব বুঝি সারিছ, তেণুকরি জস্ট মু রিডিং মার দৌছি। ঠিক আছে, সেগুলো বুঝে নেব। তো ডিরে কোন দিয়েছি দেখো, রেফার টু দ্য টেস্ট অ্যান্ড ফিল ইন দ্য ব্লাঙ্কস ইন দ্য ফলোইং টেবল উইথ করেক্ট ইনফরমেশন হুইয়ার এভার পসিবল। তো সেই পাঠটিকে অনুধান করব আর দেখব যেটি যথাসম্ভব, ওকে, যেটি যা ফিল আপ করা কথা তোমার দ্বারা যেত সম্ভব সেগুড়াক তুমি পূরণ করব, যে ব্লাঙ্কস গুড়াক দিয়া হয়েছে। দেন রাইট এ প্যারাগ্রাফ অ্যাবাউট দ্য ইভেন্টস অ্যান্ড অ্যাচিভমেন্টস অফ ডক্টর এপিজে অব্দুল কালাম। তাপরে সেই ডক্টর এপিজে অব্দুল কালাম সম্পর্কের তাঁকর সেই সফলতাকে আধার করি গোটে অনুচ্ছেদ লিখবা, প্যারাগ্রাফ লিখবা। তো দেখো ইভেন্ট আউ একটিভিটিজ গুড়াক, বার্থ রামেশ্বরম ইন দ্য স্টেট অফ তামিলনাড়ু, প্লেস ইয়ার অফ হ্যাপেনিং, কেবে জন্ম হয়েছিল না 1931, কমপ্লিটেড এরোস্পেস ইঞ্জিনিয়ারিং মাড্রাস ইনস্টিট্যুট অফ টেকনোলজি রে করে, কেবে না এটা লিখি দিয়েছি যেটা 1960 মসিহা, বিজ্ঞান ক্যারিয়ার এজ ট্রেনি কেউ স্থানের হয়েছিল না হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড যেটা হাল কেউ আমি। ঠিক আছে, তার কিছু এক্সাক্টলি ইয়ার দেইনি তেণুকরি লিখিনি আমি। জয়েন্ট এজ এ সাইন্টিস্ট, সাইন্টিস্ট ভাবে সে কেউঠার জয়েন করে না ডিফেন্স রিসর্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন যেটা ডিআরডিও, ওকে। তারপর নেক্সট প্রজেক্ট ডাইরেক্টর ইসরোরে, প্লেস কেউটি না ইসরো এটা জয়েন করে 1969 1969 লঞ্চিং অফ রোহিণী স্যাটেলাইট, এটা মধ্যে ইসরোরে, কেবে না 1980 হেড অফ দ্য আইজিএম ডিপি এটা ডিআরডিওরে, তার ইনফরমেশন কিছু না। ঠিক আছে, তো সুপরভাইজ পোখরণ টু নিউক্লিয়ার টেস্ট রাজস্থানর থর মরুভূমিরে করে, তে রাজস্থান থর ডেজর্ট, কেবে না 1998 মসিহা। সাইন্টিস্ট অফ ডিআরডিও, ডিআরডিওরে সে সাইন্টিস্ট ভাবে কাম করে, কেবে না 1998। তারপরে প্রেসিডেন্ট ইন্ডিয়ার, সে প্রেসিডেন্ট হয়েছিল কেতে 2002 মসিহা। রহলা ডেথ, ডেথ সে কেউটি করে না শিলং, এটা টিকি মিস্টেক রয়েছে, SHILLONG। ঠিক আছে, ওটা একটি মিস্টেক এটা রয়ে যাইছে। তো শিলং কত মশিয়ার না 2015 মশিয়ার শিলংরে যেত সে অভিভাষণ প্রদান করলে। ঠিক আছে, তারপর দেখো নেক্সট, যে রাইট আনসার টু দ্য কম্প্রিহেনশন কোশ্চেন ফ্রম কোশ্চেন 1 টু 48। তো এইগুড়াক ওয়াইজ দ্য প্রিভিয়াস ভিডিও মু লিখি দিয়েছি। তো 1 টু 48 যে কম্প্রিহেনশন কোশ্চেন গুড়াক দিয়া হয়েছিল সেটার আমি পূর্ব ক্লাসে এগুড়াক করি সারিলে, তো যে দেখিন তো আমার ডেসক্রিপশন বক্সরে লিঙ্ক দিয়া হয়েছে সেটি যাই দেখিপার, নহলে এটি আই বটন বাহারা এই আই বটনরে ক্লিক কর, ক্লিক কলে সেই পূর্ব ক্লাসের ভিডিও গুলো দেখিপার। ঠিক আছে, তো দেখ বর্তমান প্যারাগ্রাফটি লিখবা, অনুচ্ছেদটিয়ে কইতিলা ডক্টর এপিজে অব্দুল কালাম ওয়াজ বর্ন এট রামেশ্বরম ইন তামিলনাড়ু, হি স্টডিড এট দ্য মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি অ্যান্ড কমপ্লিটেড এরোস্পেস ইঞ্জিনিয়ারিং ইন 1990, হি বিগান হিজ ক্যারিয়ার এজ এ ট্রেনিং এট হিন্দুস্তান এরোনটিক লিমিটেড যেটা হাল, দেন হি জয়েন দ্য ডিফেন্স রিসর্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এজ এ সাইন্টিস্ট ইন 1969
ही वाज ट्रांसपोर्ट टू इसरो। देयर ही वर्कड एज द प्रोजेक्ट डायरेक्टर ऑफ SLV 2। अंडर हिज सुपरविजन द फर्स्ट रोहिणी सैटेलाइट वाज सक्सेसफुली लॉन्च इन टू द ऑर्बिट। देन ही रिटर्न टू द DRDO एंड हेडेड द IGM-DP। In 1998, he supervised the Pokhran 2 nuclear test in Rajasthan Thar Desert. He was a scientist at the DRDO in 1998. He was elected as the President of India in 2002. On 27 July 2015, while he was delivering a lecture at Shillong, suffered a massive cardiac arrest and passed away. ठीक अच्छे पूरा APJ अब्दुल कलाम विषय डिटेल्स पाराग्राफ लिखि दिगला। ओके ठीक अच्छे एगुड़ा तुम खातार लिख तो आशा करश्चित भिडियोटी तुमको जो सहायक होता है भिडियो भल लगे तेज लाइक से सब्सक्राइब करनब। ठीक अच्छे पाखर थ बेल आइकन को मैं प्रेस करनब जहाँफल जिते बड़े भी आम क्लास हे तुमको नोटिफिकेसन जीव। तेज आज क्लास को आम ये सर तेज जदि पूर्व क्लास भिडियो देखि पुणी थे कही रखुच्छी आम डिस्क्रिप्शन बॉक्स में यार संपूर्ण प्लेलिस्ट लिंक दिखाई तो सीट जाइले चाहिए जाकि देखिपर। ठीक अच्छे तो रोचे थैंक यू सो मच। जय जगन्नाथ।